সম্পূর্ণ নতুন স্বাদের ফুলকপির ক্রিস্পি পকোড়া এইভাবে বানিয়ে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগবে। একবার খেলে বারবার খেতে চাইবেন। প্রথমে ফুলকপিগুলোকে এইরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে ফুলকপিগুলোকে অল্প একটু নুন এবং হলুদ জলের মধ্যে প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু ভাপিয়ে নেব। ফুলকপিগুলোকে বেশি কিন্তু নরম করে ভাপাবেন না, মোটামুটি একটু ফুটিয়ে নিই। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। তারপরে একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি বেসনের হাফ নিলাম কর্নফ্লাওয়ার, ভাজা জিরের গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, স্বাদমতো লবণ, হলুদের গুঁড়ো এবং সবশেষে দেবো গরম মশলার গুঁড়ো। সমস্ত উপকরণগুলো শুকনো এই বেসন এবং কর্নফ্লাওয়ারের সঙ্গে প্রথমে মিশিয়ে নিলাম। তারপরে সেই ভাপিয়ে নেওয়া জল ঝরানো ঠান্ডা করে নেওয়া ফুলকপিগুলোকে এই বেসন এবং কর্নফ্লাওয়ারের সঙ্গে কোট করে নিতে হবে। তারপরে এগুলোকে ডুবো তেলের মধ্যে ভেজে নিলে রেডি হয়ে যাবে মুচমুচে ক্রিস্পি ফুলকপির পকোড়া। খেতে দুর্দান্ত লাগে, বিকেলের চায়ের আড্ডায় জমিয়ে দিতে আজই ট্রাই করে ফেলুন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক করবেন। ধন্যবাদ।